বেলজিয়ামটা দেখাই আমাদের আইডিয়া আছে। এটা দেখি এটা সাদা হাঁস, এটা হলো বেজিং। রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের পাশেই সাদেক খান হাঁস মুরগির আড়ত। রাত 12টার পর থেকেই এই আড়তটি জমে ওঠে। নগরীর বিভিন্ন বাজারের খুচরা ব্যবসায়ী ও ফেরি করে যারা হাঁস মুরগি বিক্রি করেন তারা আসেন এখানে মুরগি কিনতে। সকাল 9টা-10টা পর্যন্ত এখানে থাকে মানুষের উপচে পড়া ভিড়। আমরা আজ এই আড়তের ব্যবসায়ীদের সাথে কথা বলে জানবো হাঁস মুরগির দরদাম। পাইকারি বেচা হয়, খুচরা বিক্রি হয়। মানে পাইকারি দামে বেচেন, খুচরা দামে বেচেন? যে পাইকারি নিতে চায় বেশি নিলে পাইকারি, আর বেশি কম নিতে চায় তাহলে খুচরা। দূরে যাচ্ছে খুচরা, 10টা 12টা 15টা নিতে পারলে পাইকারি ধরি আমরা। পাইকারি দামে কত করে আর খুচরা দামে কত করে বেচেন? পাইকারি আপনার ওই বেশি 30 টাকা করে পাইকারি, আর খুচরা 35 টাকা। মানে 5 টাকা বেশি নেন। আপনার কাছে কি কি মুরগি আছে আপনার কাছে? ওই যে পাকিস্তান আছে, ব্রয়লার আছে, লিয়ার আছে, হাঁস আছে। ব্রয়লার কেজি কত? ব্রয়লার 45 টাকা। ব্রয়লার 45 টাকা কেজি। পাইকারি কত, মানে কয়টা নিলে পাইকারি দেন ব্রয়লার? 30টা নিলে পাইকারি। এটা কি সোনালী মুরগি? সোনালী মুরগি। কয়টা নিলেন? 4টা নিলেন। এটা কি পাইকারি দামে না খুচরা দামে দিল? এটা বাজারে যারা রেট হিসাবে বিক্রি করে এই হিসাবে। আপনার বাসা কোথায়? এখানে বাসা। আপনাকে রেগুলার এখানেই মুরগি নিলে এখানে আসে। এখান থেকেই না? এখানকার মুরগি ভালো না? আছে, খারাপ না। আচ্ছা, আপনি মাসে কয়দিন আসেন? আপনি কি কাজ করেন? আমি কাঠে করছি। এই হাঁস কি আপনার? জি। এই হাঁস কিভাবে বিক্রি করেন? পিস না কেজি হিসেবে? পিস। পিস হিসেবে? কত টাকা পিস? এটা তো বেচতে ছিল 1300 টাকা জোড়া, 650 টাকা পিস। একটা কয় কেজি হবে? একটা 2 কেজি সে একটু কম হবে। দেশি হাঁস, অরিজিনাল দেশের 10 গ্রামের পালা হাঁস। এটা কি পাইকারি না খুচরা? এমনি অনেক খুচরা আমরা বেচতেছি। পাইকারি আজকে মাল অত বেশি না, পাইকারি নেওয়ার মতো এত মাল রাখলে হচ্ছে পাইকারি দোকানে পাইকারি, কিন্তু আজকে আমরা হাঁস পাইকারি ভাবে কিনছি না, অল্প কিছু আছে এটা খুচরা বিক্রি করতেছি। আপনার কাছে কি কি হাঁস আছে? আমাদের কাছে সব হাঁসের আইটেম আছে। রাজা হাঁস আছে, দেশি হাঁস আছে, বেলজিয়াম আছে, চীনা হাঁস আছে, খাঁটি ক্যাম্পেল আছে, দেশি আছে, সব জাতের আইটেমের হাঁস আমরা। আপনি আমাকে দেখাবেন মানে কোনটা কি হাঁস? আমরা এই যে এখানে আছে আপনার রাজহাঁস। রাজহাঁস? হ্যাঁ, এই যে এখানে আছে আপনার অরিজিনাল দেশি, যেটা গৃহস্থের পালা হাঁস, এটা আছে। এগুলো গৃহস্থের পালা হাঁস? হ্যাঁ, এটা আছে গৃহস্থের পালা হাঁস। এটা কি হাঁস এটা? এটা মর্দা হাঁস, পুরুষগুলো আর কি, পুরুষ হাঁস। আর এটা আছে মহিলা হাঁস, ঠিক আছে। আচ্ছা, এগুলো মানে দাম কি রকম? এগুলা পিস নিলে আপনার 500 প্লাস। এটা কি পাইকারি না খুচরা? এটা পাইকারি। পাইকারি? খুচরা নিলে 550 600 এরকম আমরা সেল করি। এটা বেচেন কি পিস হিসেবে না কেজি হিসেবে? এটা কেজিও নিলে নিতে পারবেন, কেজি বিক্রি করতেছি বর্তমানে 380 টাকা। 380 টাকা? জি। একটাতে আপনার কয় কেজি হবে? একটাতে লাইফ ওয়েট আছে 1 কেজি 600 গ্রাম, 500 থেকে 600 গ্রাম। আচ্ছা, এটা তো বললেন পুরুষ হাঁস? জি, পুরুষ আর হাঁস। এই পাশে এটা হচ্ছে? এগুলো হলো লেডিস, মানে আপনার মহিলা হাঁসগুলো। আচ্ছা, এটা মাদি হাঁস? মাদি হাঁস। হ্যাঁ। আচ্ছা, এটার দাম কি কম না বেশি আরো? এটার দাম সেম দামে। আর নিচের এগুলো কি হাঁস এটা? এটা হলো খাঁটি ক্যাম্পেল। খাঁটি ক্যাম্পেল এটা? হ্যাঁ, খাঁটি ক্যাম্পেল। এটা কি চীনের জাত না কোথাকার জাত এটা? এটা বাংলাদেশে উৎপাদন হয় খাঁটি ক্যাম্পেল আর কি। এটা ডিমের জন্য বেস্ট আর কি। ও, ডিমের জন্য বেস্ট এটা? এটা ডিমের জন্য বেস্ট। এটা কত করে? এটা হলো আপনার পিস বিক্রি করতে যে আমরা 350 মানে আবার 300 টাকার ভিতর আছে, যেগুলো সাইজে ছোট এগুলো 300 প্লাস। আর এগুলো আছে লাইফ ওয়েট 1 কেজি 300 থেকে 350 গ্রাম। এটার প্রাইস পড়বে আপনার 350 প্লাস। আর পাশে এটা কি? এটা কি হাঁস? এটাও খাঁটি ক্যাম্পেল। এটা পড়বে 1 কেজি প্লাস ওয়েট, লাইফ ওয়েট 1 কেজি প্লাস, যেটা এটা পড়বে 300 টাকা পার পিস। আর নিচের গুলো? এগুলো একই কোয়ালিটির হাঁস। এটা কি রাজহাঁস না? জি, রাজহাঁস। আচ্ছা, এটা কয় কেজি হবে? এটা লাইফ ওয়েট আছে আপনার 3 কেজি 500 গ্রাম। এটা কত টাকা কেজি? এটা কেজি বিক্রি করতেছি 550 টাকা। আর আপনার পিস নিলে 1800, পিস নিলে 2000 প্লাস পড়ে আর কি।
মানে এক পিসে 2000 প্লাস হবে। হ্যাঁ 2000 প্লাস এমনি ঠিক আছে যদি বিক্রি করে আর কি। আর আপনার কেজি নিলে 550 টাকা। এগুলোকে ডিম পারবে? হ্যাঁ নাইটের ডিম পাড়া শেষ, ডিম পাড়ে আসছে। ও মানে ওর ডিম পাড়া লাইভ শেষ? হ্যাঁ ডিম পাড়ার লাইভ শেষ না, ডিম পাড়া এখানে হাঁসের প্রতি রাজহাঁস প্রতি 6 মাস অন্তর অন্তর ডিম পাড়ে। এটার ডিম প্রথমে এক বেশ ডিম পাইরে আসছে, আবার পরবর্তীতে পালতে লাগলে আপনার আবার 6 মাস পরে একদিন আবার ডিম দিবে। এটা কি বাসায় নিলে কি ডিম পারবে? 100% ডিম দিবে, তবে কিছুদিন সময় লাগবে, মিনিমাম 3 মাস সময় লাগবে। তো এটার মধ্যে কি কোনো জাত আছে? রাজহাঁসের কোনো জাত হয় না, রাজহাঁস একটাই জাত, সেটা রাজহাঁস। এগুলো কোথা থেকে আসে এগুলো? এটা আপনার উত্তরবঙ্গ থেকে আসে, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, সুনামগঞ্জ, সিলেট হাওর অঞ্চল, নিকলে হাওর ওই অঞ্চল থেকে আসে। এটা কি সোনালী মুরগি? জি এটা সোনালী। এটা কেজি কত করে? এগুলা আপডেট বাজার, আজকের বাজার হলো ধরেন 230-35, যখন যে বাজারে বাজার আছে। এটা বেজিং। আচ্ছা, এটার বিশেষত্ব কি? এটা বিশেষত্ব অ্যাকচুয়ালি এটা আগে মেন উৎপাদনটা কিন্তু বেজিং থেকে আসছে, এখন বাংলাদেশে এটা অ্যাভেলেবেল ফার্ম আছে, অ্যাভেলেবেল ব্যাপারীরা যেমন আপনার ফরিদপুর, পাবনা ওই অঞ্চলে, হাওড় অঞ্চলে বিশেষ করে এগুলা অনেক খামার আছে, খামারের মাধ্যমে পালার পরে ব্যাপারীরা ওইখানে যাই দাম দর করে কিনে আসে ব্যাপারী আবার আমাদের কাছে নিয়ে আসে, আমরা এখান থেকে পাইকারি খুচরা দুটোই সেল করতে। এটার দাম কিরকম? এটা হলো এটার লাইফ ওয়েট আছে 2.5 কেজি প্লাস, এটার দাম পড়তেছে আপনার 1000 প্লাস। আমার প্রতিষ্ঠানের নাম মা বাবার দোয়া নোয়াখালী এন্টারপ্রাইজ। আমরা এখানে হাঁস পাইকারি এবং খুচরা দুটোই বিক্রি করি। আপনারা যদি কেউ চান হোম ডেলিভারির মাধ্যমে আমরা আপনাদেরকে হাঁস দিতে পারি। এই ক্ষেত্রে আমাদের মিনিমাম 10টা প্লাস অর্ডার দিলে ভালো হয়। আর আমাদের এখানে শুধু আপনার ভাড়া আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। এছাড়াও যদি চান আমার নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, আমার কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 0186784395 এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন এবং যে পরিমাণে আপনাদের মালের চাহিদা লাগে বা যে পরিমাণ লাগে আমি 24 ঘন্টার ভিতরে আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। একদম দেশি? এটা একদম দেশি। এটা কত বড় সাইজ? এটা 700-800 গ্রাম। এর বড় নাই? আছে, এর বড় আছে, আমার কাছে নাই আজকে। মানে এটা বেচেন কি পিস হিসেবে না কেজি হিসেবে? 450 টাকা কেজি। সোনালীটা না? হ্যাঁ সোনালী। এটা বড়গুলো কয় কেজি হবে? 1 কেজি 100, 200, 300। এটা কত টাকা কেজি? এটা 240 টাকা কেজি। খুচরা না পাইকারি? পাইকারি হলো 220 আর খুচরা হলো 240। সাদা মুরগিগুলো ওটা কি? এটা হলো সাদা কক, মানে পাকিস্তানি কক। এটা হলো লাল কক, এটা হলো সাদা কক। ও এটা হলো সাদা কক। হ্যাঁ। এটা কি একই দাম? না, এটা 220 টাকা কেজি। 220 টাকা কেজি। এটা কম কেন? এটা কম, এটা মানে সাদা দেখে অনেকে নেয় না, বিয়ে শাদী অনুষ্ঠানে লাগে এটা নেই। আচ্ছা, এটাতে 1 কেজিতে কয়টা হবে? 1 কেজিতে মনে করেন 1 কেজির উপর হইব, 3টা 2 কেজি হইব। 3টায় 2 কেজি। আর ওই পাশে ওগুলা? ওই পাকিস্তানি। ওটা পাকিস্তানি? এটা পাকিস্তানি। এটা কি আরো ছোট না? হ্যাঁ, এটা হলো 700 গ্রাম সাইজ। ও এটা কত টাকা কেজি? এটা 240 টাকা কেজি। এটা কি মুরগি? এটা হচ্ছে ফেরেম মুরগি, লাল মুরগি, লিয়ার। এটা ডিম পারে? হ্যাঁ ডিম পারে যেটা। এটা কয় কেজি হইতো? এটা হইছে 2 কেজি। 2 কেজি? 2 কেজি ওজনের। এটা কয় টাকা কেজি? এটা কেজি হইছে 230 টাকা। এটা খুচরা 230 টাকা? খুচরা। আর পাইকারি নিলে কত টাকা? 210। পাইকারি মার্কেট হলেও সাদেক খান আড়তে 1 পিস হাঁস মুরগিও বিক্রি হয়, দামও অনেক কম। এ কারণে দিনভর এখানে নগরীর বিভিন্ন এলাকা থেকে হাঁস মুরগি কিনতে আসেন অনেকেই। তাই কম দামে হাঁস মুরগি কেনার জন্য নির্ভরযোগ্য মার্কেট সাদেক খান আড়ত।